কাশিদাসী মহাভারত আদি পর্ব ১১৪ হস্তিনায় পাণ্ডবগণকে আনিতে বিদুরের পাঞ্চালে গমন। মুহূর্তেক বিদুর বিলম্ব না করিল, বহু রত্ন ধন লইয়া পাঞ্চালে চলিল। একে একে সবাকারে সম্ভাষী বিদুর, কুন্তি কৃষ্ণা দর্শনে যাইল অন্তপুর। দ্রৌপদীরে তুষিল অনেক অলঙ্কারে, নানা রত্নে বিভূষিল পঞ্চ সহোদরে। বিদুরে দেখিয়া বড় হরিশ দ্রুপদ, সূর্যের উদয়ে যেন ফুটে কোকনদ। পঞ্চভাই দেখিয়া বিদুর মহাশয়, আনন্দে নয়ন জলে ভাসিল হৃদয়। বিদুর চরণে প্রণমিল পঞ্চজন, কুশল জিজ্ঞাসা কইল যত বন্ধুগণ। বিদুর কহিল যত কুশল সংবাদ, একে একে করিল সবারে আশীর্বাদ। বিদুরে লইয়া গেল দ্রুপদ রাজন, মিষ্টান্ন পলান্নে তারে করান ভোজন। ভোজনান্তে সর্বলোক বসিল সভাতে, দ্রুপদে বিদুর তবে লাগিল কহিতে। পাণ্ডবে বরিল রাজা তোমার নন্দিনী, বড় আনন্দিত হইল ধৃতরাষ্ট্র শুনি। তোমা হেন বন্ধু রাজা বড় ভাগ্যে পায়, সে কারণে সম্ভাষিতে পাঠায় আমায়। বহু কহিলেন ভীষ্ম গঙ্গার নন্দন, তোমা সহ সম্বন্ধেতে প্রীত হইল মন। প্রিয়স্খা তোমারে জানায় আলিঙ্গন, পুনঃ পুনঃ বলিলেন নিজে গুরু দ্রোণ। বহুদিন নাহি দেখি পাণ্ডপুত্রগণে, সবাই উদ্বিগ্ন বড় এই সে কারণে। গান্ধারী প্রভৃতি যত কুরুকুল নারী, দেখিবারে উত্রল তোমার কুমারী। পাণ্ডবেরা বহুদিন ত্যাজিল আবাস, বহুদিন নাহি বন্ধগণের সম্ভাস। আমারে ত এইমতো কহে নরপতি, লইতে পাণ্ডবগণে আপন বসতি। দ্রুপদ বলিল ভাগ্য আমার আছিল, কুরু মহাবংশ সহ কুটুম্বিতা হইল। যা বল বিদুর সেই মোর মনোনীত, পাণ্ডবের নিজ গৃহে যাইতে উচিত। জ্যেষ্ঠতা ধৃতরাষ্ট্র জনক সমান, তার সেবা পাণ্ডবের হয় তবিধান। ভয় আছে তথা যদি হেন কর্মণে, তোমা সবা বিরোধীবে বল কোন জনে। তথাপি নহে আর হস্তিনায় স্থিতি, খাণ্ডবপ্রস্থেতে গিয়া করহ বসতি। দ্রুপদের বচন শুনিয়া পঞ্চজন, মাতৃসহ বিদায় হলেন ততক্ষণ। রথে চড়ি চলিলেন দ্রৌপদী সংহতি, হস্তিনানগরে যান বিদুর সহিত। পাণ্ডব বরিল রাজা তোমার নন্দিনী, বড় আনন্দিত হইল ধৃতরাষ্ট্র শুনি। তোমা হেন বন্ধু রাজা বড় ভাগ্যে পায়, সে কারণে সম্ভাষিতে পাঠায় আমায়। বহু কহিলেন ভীষ্ম গঙ্গার নন্দন, তোমা সহ সম্বন্ধেতে প্রীত হইল মন। প্রিয়স্খা তোমারে জানায় আলিঙ্গন, পুনঃ পুনঃ বলিলেন নিজে গুরু দ্রোণ। বহুদিন নাহি দেখি পাণ্ডুপুত্রগণে, সবাই উদ্বিগ্ন বড় এই সে কারণে। গান্ধারী প্রভৃতি যত কুরুকুল নারী, দেখিবারে উত্রল তোমার কুমারী। পাণ্ডবেরা বহুদিন তত্ত্বজিল আবাস, বহুদিন নাহি বন্ধুগণের সম্ভাস। আমারে ত এইমতো কহে নরপতি, লইতে পাণ্ডবগণে আপন বসতি। দ্রুপদ বলিল ভাগ্য আমার আছিল, কুরু মহাবংশ সহ কুটুম্বিতা হইল। যা বল বিদুর সেই মোর মনোনীত, পাণ্ডবের নিজ গৃহে যাইতে উচিত। জ্যেষ্ঠতা ধৃতরাষ্ট্র জনক সমান, তার সেবা পাণ্ডবের হয় তবিধান। ভয় আছে তথা যদি হেন কর্মণে, তোমা সবা বিরোধীবে বল কোন জনে। তথাপি নহে আর হস্তিনায় স্থিতি, খাণ্ডবপ্রস্থেতে গিয়া করহ বসতি। দ্রুপদরে বচন শুনিয়া পঞ্চজন, মাতৃসহ বিদায় হলেন ততক্ষণ। রথে চড়ি চলিলেন দ্রৌপদী সংহতি, হস্তিনানগরে যান বিদুর সহিত। পাণ্ডব হস্তিনা আসে শুনি প্রজাগণ, বাল বৃদ্ধ যুবা ধায় দর্শন কারণ। লজ্জা ভয় তত্ত্বজি ধায়কুলের যুবতী, ঊর্ধ্বশ্বাসে ছুটে যায় নারী গর্ভবতী। পাণ্ডবেরে দেখিতে করয়ে হুড়াহুড়ি, যষ্টি ভর করিয়া চলিল যত বুড়ি। পঞ্চভাই গেলেন যেখানে জ্যেষ্ঠতাৎ, একে একে তাহারে করেন প্রণিপাত। কুন্তিসহ অন্তপুরে গিয়া জাগবসেনি, একা এক সম্ভাষেন কৌরব রমণী। তবে ধৃতরাষ্ট্র বলে ভাই পঞ্চজনে, হস্তিনা বসতি তব নহে সুশোভন। খাণ্ডবপ্রস্থেতে যাহ পঞ্চ সহোদর, অর্ধ রাজ্য ভোগ কর ইন্দ্রের শোষর। শুনিয়া যুধিষ্ঠির করিলেন স্বীকার, খাণ্ডবপ্রস্থেতে সবে কইল আগুসার। পাণ্ডবের আগমন জানি যদুবর, বলভদ্র শনে যান হস্তিনা নগর। ধৃতরাষ্ট্র যে বলিল পাণ্ডবের প্রতি, খাণ্ডবের রহিতে কৃষ্ণ দেন অনুমতি। বলভদ্র জনার্দন পঞ্চ সহোদর, শুভক্ষণে করিলেন আরম্ভ নগর। প্রাচীর হইল উচ্চ আকাশ সমান, চতুর্দিকে গড়খাই সমুদ্র প্রমাণ। উচ্চ উচ্চ মন্দির করিল মনোরম, কিবা সে অমরাবতী ভোগতী সম। প্রাচীর উপরে সব অস্ত্র পূর্ণ কইল, ভক্ষ ভোজ্য পদাতিক প্রজাগণ ফুল। কুবের ভাণ্ডার যিনি পুরাইল ধন, শুক্লবর্ণ সব গৃহ বিচিত্র শোভন। বেদজ্ঞ ব্রাহ্মণগণ ক্ষত্র বৈশ্য জাতি, নগরের মধ্যস্থলে করিল বসতি। পাঠক লেখক বৈদ্য চিকিৎসকজন, সূত্রধর বণিক জাতি আর শূদ্রগণ। বসিল সকল লোক নগর ভিতরে,
পাণ্ডব নগরবাসী ইন্দ্রে নাহি ডরে, স্থানে স্থানে নগরে রপিল বৃক্ষগণ, পিপ্পলি কদম্ব আম্র পনস কানন, জম্বির পলাশ তাল তমাল বকুল, নাগেশ্বর কেতকী চম্পক রাজফুল, পাটলি বদরি বেল করবি খদির, পারিজাত আমলকি পর্কটি মিহির, কদলি গুবাক নারিকেল সুখর্যুর, নানাবর্ণে বৃক্ষ শোভে যেন সুরপুর, স্থানে স্থানে খদাইল দিঘি পুষ্করিণী, জলচর পক্ষীগণ সদা করে ধ্বনি, দ্বিতীয় ইন্দ্রের পুর দেখি সুশোভন, ইন্দ্রপ্রস্থ নাম রাখিলেন নারায়ণ, পাণ্ডবের স্থাপি তথা হলধর হরি, বিদায় হইয়া যান দ্বারকা নগরী, পাণ্ডবের রাজ্য প্রাপ্তি দারিদ্র খণ্ডন। আদিপর্ব ভারত ব্যাসের বিরচিত পাঁচালী প্রবন্ধে কাশিরাম গায় গীত।